ইসরায়েলে বেশ কয়েকজন মার্কিন নাগরিক নিহত হয়েছে। ব্লিংকেন। ইসরায়েলে ফিলিস্তিনি সংগঠন হামাসের হামলায় বেশ কয়েকজন মার্কিন নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেন, ইসরায়েলে বেশ কয়েকজন মার্কিন নাগরিক নিহতের সংখ্যা পাওয়া গেছে। কর্মকর্তারা এর সত্যতা যাচাই করে দেখেছেন। ব্লিংকেন আরও বলেন, ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন সামরিক সহায়তা ঘোষণা আসছে, তবে আমাদের প্রথম ফোকাস হল এই মুহূর্তে ইসরায়েলের যে ধরনের সহায়তা প্রয়োজন তা নিশ্চিত করা। স্থানীয় সময় শনিবার সকাল 11টার দিকে আফগানিস্তানের পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় শহর হেরাত থেকে 40 কিলোমিটার উত্তর পশ্চিমে 6.3 মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। দেশটির দুর্যোগ মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, ভূমিকম্প এখন পর্যন্ত 2053 প্রাণ হারিয়েছেন, আহত হয়েছে 9240 জন এবং 1320টির মতো ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরান সীমান্তের কাছাকাছি দুর্গত অঞ্চলে 10টি উদ্ধারকারী দল কাজ করছে। 6.3 মাত্রার মূল ভূমিকম্পের পর পশ্চিম আফগানিস্তানে আরও 8 বার ভূমিকম্প পরবর্তী কম্পন অনুভূত হয়। প্রাদেশিক রাজধানী হেরাতের আশেপাশে প্রায় 30 কিলোমিটার জায়গা জুড়ে এই কম্পন অনুভব করেন বাসিন্দারা। বন্দীদের মুক্তি দেওয়ার জন্য মিশরকে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও জিহাদ আন্দোলন সহ কয়েকটি প্রতিরোধ সংগঠন ইসরায়েলের ভেতরে অভিযান চালিয়ে যেসব সেনা ও অবৈধ বসতি স্থাপনকারী ইহুদি আটক করেছে তাদের মুক্তির জন্য মিশরকে মধ্যস্থতার জন্য প্রস্তাব দিয়েছে তেল আবিব। গতকাল শনিবার সকালে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধার ইহুদি বিরোধী সেনাদের দীর্ঘদিনের আগ্রাসনের জবাবে বিশাল আকারের সামরিক অভিযান শুরু করে। অল্প সময়ের ভেতরে ইসরায়েলের অভ্যন্তরে তারা 5000-এর বেশি রকেট নিক্ষেপ করে। এই অভিযানে ইসরায়েলে হতভম্ব হয়ে পড়ে এবং ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি দখলদার সেনাসহ বহু অবৈধ বসতি স্থাপনকারীকে আটক করে গাজায় নিয়ে যায়। ইসরায়েলের সামরিক বাহিনী একজন মুখপাত্র বহু মানুষকে ধরে নিয়ে যাওয়ার কথা নিশ্চিত করে বলেছেন, কিন্তু সঠিক তথ্য তিনি প্রকাশ করতে অস্বীকার করেন।